চিকিৎসা বিজ্ঞানে প্রযুক্তির অবদান অনস্বীকার্য। বর্তমান টেকনোলজি বা প্রযুক্তির উন্নতির সাথে সাথে চিকিৎসা বিজ্ঞানে এক আমূল পরিবর্তন এনে দিয়েছে। উন্নত প্রযুক্তির স্বাস্থ্যসেবায় বিশ্বব্যাপী অগণিত মানুষের জীবন বাঁচিয়ে তুলেছে এবং জীবনের গুণগত মান উন্নত করে তুলেছে। এরকমই প্রযুক্তি বিজ্ঞানের অন্যান্য আবিষ্কারগুলির মধ্যে একটি হলো ভেন্টিলেটর বা কৃত্রিম শ্বাসযন্ত্র। আজকের এই ভিডিওটিতে আমরা জানবো ভেন্টিলেটর কি, কেন ব্যবহৃত হয়, কিভাবে কাজ করে এবং ভেন্টিলেটরের মোড সম্পর্কে। তার আগে যদি এখনও আমাদের এই সায়েন্স ডায়েরি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে নিচের দেওয়া লাল বোতামটিতে ক্লিক করে সাবস্ক্রাইব করুন এবং সঠিক সময়ে ভিডিওর আপডেট পেতে পাশের বেল আইকনটি প্রেস করুন। আমরা প্রত্যেকেই বেঁচে থাকার জন্য পরিবেশ থেকে অক্সিজেন গ্রহণ করি এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি। অক্সিজেন গ্রহণ এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগের এই প্রক্রিয়াটিকে বলা হয় শ্বাস প্রশ্বাস বা ব্রিথিং বা ভেন্টিলেশন। আমরা প্রতি মিনিটে গড়ে 12 থেকে 18 বার শ্বাস প্রশ্বাস করে থাকি। কিন্তু যখন কোনো ব্যক্তি আংশিকভাবে কিংবা সম্পূর্ণভাবে শ্বাস প্রশ্বাস প্রক্রিয়াটিতে অক্ষম, তখন সেই ব্যক্তিকে মেশিনের মাধ্যমে শ্বাস প্রশ্বাসে সাহায্য করা হয়। যে যন্ত্রটি শ্বাস প্রশ্বাস কার্যে সাহায্য করে তাকে ভেন্টিলেটর বা কৃত্রিম শ্বাসযন্ত্র বলে এবং মেশিন দ্বারা শ্বাস প্রশ্বাস প্রক্রিয়াটি সম্পন্ন হওয়ায় এই পদ্ধতিকে কৃত্রিম শ্বাস প্রশ্বাস বা মেকানিক্যাল ভেন্টিলেশন বলে। বড় ধরনের কোনো অপারেশনের ক্ষেত্রে যখন রোগীকে অজ্ঞান করা হয় তখন রোগীর শ্বাস প্রশ্বাস প্রক্রিয়াটিকে চালু রাখতে ভেন্টিলেটরের ব্যবহার করা হয়। কোনো রোগীর শ্বাসনালী অথবা ফুসফুসের বিভিন্ন অসুখের কারণে যদি ঠিকমতো অক্সিজেন গ্রহণ করতে না পারে কিংবা কার্বন ডাইঅক্সাইড বাইরে বার করতে সক্ষম না হয়, তাহলে সেক্ষেত্রেও একজন রোগীকে ভেন্টিলেটরে দেওয়া হয়ে থাকে। শ্বাসতন্ত্রের এরকম কিছু রোগের মধ্যে অন্যতম হলো টাইপ 1 টাইপ 2 রেসপিরেটরি ফেলিওর, ARDS বা অ্যাকিউট রেসপিরেটরি ডিস্ট্রেস সিনড্রোম এবং COPD বা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ। এছাড়াও আরও অনেক ক্ষেত্রে রোগীর শ্বাসতন্ত্র এবং শারীরিক অবস্থার উপর ভিত্তি করে একজন রোগীকে ভেন্টিলেটরে দেওয়া হয়। প্রথমে রোগীর ট্রাকিয়া বা শ্বাসনালীতে একটি টিউব সেট করা হয়। ট্রাকিয়াতে সেট করার কারণে এই টিউবটিকে এন্ডোট্রাকিয়াল টিউব বলে এবং টিউব সেট করার এই পদ্ধতিকে বলা হয় এন্ডোট্রাকিয়াল ইন্টুবেশন। এরপর শ্বাসনালীতে যুক্ত টিউবটির সাথে ভেন্টিলেটর মেশিনকে একটি অন্য টিউব বা সার্কিটের মাধ্যমে জুড়ে দেওয়া হয়। ভেন্টিলেটর মেশিন অক্সিজেন চেম্বার থেকে অক্সিজেন এবং এয়ার চেম্বার থেকে এয়ার সংগ্রহ করে একসাথে মিক্স করে এবং পূর্বে নির্ধারিত সেট করা পরিমাণ অনুযায়ী রোগীর শ্বাসনালীতে পজিটিভ প্রেসার বা ধনাত্মক চাপ সৃষ্টির মাধ্যমে বলপূর্বক অক্সিজেনযুক্ত বাতাস ফুসফুসে প্রবেশ করায় এবং নির্দিষ্ট সময়ের ব্যবধানে কার্বন ডাইঅক্সাইড যুক্ত বাতাসকে বাইরে টেনে বার করে। ভেন্টিলেটর মেশিনের মধ্যে বিভিন্ন ধরনের প্যারামিটার সেট করার ব্যবস্থা থাকে, যেমন টাইডাল ভলিউম বা একবারে কতটা অক্সিজেনযুক্ত বাতাস দেওয়া হবে, রেসপিরেশন রেট বা 1 মিনিটে কতবার শ্বাস প্রশ্বাস করানো হবে, FiO2 বা কতটা অক্সিজেন দিতে হবে এবং আরও অন্যান্য। ভেন্টিলেটর মেশিন পূর্বে নির্ধারিত সেট করা পরিমাণ অনুযায়ী রোগীর শ্বাসনালীতে শ্বাস প্রশ্বাস প্রদান করায়। একটি উন্নত মানের ভেন্টিলেটর মেশিনে অনেক ধরনের মোড হয়ে থাকে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো AC বা অ্যাসিস্ট কন্ট্রোল, SIMV বা সিঙ্ক্রোনাইজড ইন্টারমিটেন্ট ম্যান্ডেটরি ভেন্টিলেশন এবং স্পন্টেনিয়াস মোড অফ মেকানিক্যাল ভেন্টিলেটর। অ্যাসিস্ট কন্ট্রোল মোডে থাকালীন অবস্থায় একটি রোগী সম্পূর্ণভাবে ভেন্টিলেটর মেশিনের উপর নির্ভরশীল। এক্ষেত্রে মেশিনে সেট করা টাইডাল ভলিউম বা প্রেসার অনুযায়ী মেশিন রোগীর ফুসফুসে ব্রিথ ডেলিভার করে। SIMV মোডে থাকালীন অবস্থায় একটি রোগী আংশিকভাবে ভেন্টিলেটর মেশিনের উপর নির্ভরশীল অবস্থায় থাকে। এক্ষেত্রে রোগী শ্বাস প্রশ্বাসে সামর্থ্য হলে নিজস্ব ব্রিথ গ্রহণ করে এবং যখন শ্বাস প্রশ্বাসে অসমর্থ হয় তখন মেশিন ব্রিথ ডেলিভার করে। স্পন্টেনিয়াস মোডে থাকালীন অবস্থায় একজন রোগী সম্পূর্ণরূপে নিজস্ব শ্বাস প্রশ্বাসে সক্ষম হয়। ভেন্টিলেটর থেকে বার করার পূর্বে রোগীকে সাধারণত এই মোডে দেওয়া হয়। একসাথে বলতে গেলে যখন একটি রোগী পুরোপুরিভাবে শ্বাস প্রশ্বাসে অসমর্থ হয় তখন তাকে অ্যাসিস্ট কন্ট্রোল মোডে দেওয়া হয়।
এরপর যখন রোগীর শ্বাসতন্ত্রের কিছুটা উন্নতি ঘটে তখন এসআইএমবি মোডে দেওয়া হয় এবং সবশেষে যখন রোগীটি পুরোপুরিভাবে শ্বাস প্রশ্বাসে সমর্থ হয় তখন তাকে স্পন্টেনিয়াস মোডে দেওয়া হয়। রোগীর বিভিন্ন টেস্টের উপর ভিত্তি করে, যেমন আর্টেরিয়াল ব্লাডে অক্সিজেনের পরিমাণ, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ, রেসপিরেশন রেট এবং আরও কিছু অবস্থা পরীক্ষা করার পরে রোগীকে ভেন্টিলেটর থেকে বার করা হয়।